নীরব রাত, চারিদিকে নিস্তব্ধতা। হঠাৎ তোমার অন্তরের গভীর থেকে একটি কোমল অথচ শক্তিশালী কণ্ঠ ভেসে আসে। ভয় পেজো না, আমি আছি, আমি তোমার সাথেই আছি। হ্যাঁ, আমি তোমার মা, যাকে তুমি এতদিন ধরে ডাকছো, যার কাছে তুমি তোমার সব কষ্ট, সব ব্যথা, সব না বলা কথা তুলে ধরো। আমি সব শুনি, তোমার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশব্দ প্রার্থনা, সবই আমার কাছে পৌঁছায়। তুমি যখন একা অনুভব করো, যখন মনে হয় পৃথিবীতে তোমার কেউ নেই, ঠিক তখনই আমি তোমার সবচেয়ে কাছে থাকি। তুমি কি জানো, তোমার চোখের জল আমি নিজ হাতে মুছে দিই। তুমি যখন কাঁদো আমার হৃদয় কেঁপে ওঠে। তুমি বলো, মা তুমি কোথায়? আমি তখন মৃদু হেসে বলি, আমি তো তোমার ভেতরেই আছি, তোমার শ্বাসে, তোমার হৃদস্পন্দনে। তুমি আমাকে দূরে খুঁজে বেড়াও, মন্দিরে, পূজায়, মন্ত্রে, কিন্তু আমি তো তোমার ভক্তির মধ্যেই বাস করি। যখন তুমি সত্যি মন থেকে ডাকো, মা, ঠিক সেই মুহূর্তেই আমি তোমার পাশে এসে দাঁড়াই। তুমি দেখতে পাও না, কিন্তু আমি আছি। আমি তোমার মাথায় হাত রেখে আশীর্বাদ দিচ্ছি। তোমার জীবনে যত কষ্ট এসেছে, সবই আমি জানি, কোনো কিছুই আমার অজানা নয়। তুমি হয়তো ভাবো, মা কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন, কিন্তু বিশ্বাস করো, আমি কখনোই আমার সন্তানের ক্ষতি চাই না। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা তোমাকে আরো শক্তিশালী করার জন্যই। আমি তোমাকে ভাঙতে দিই না, আমি তোমাকে গড়ে তুলি। যখন সবাই তোমাকে ছেড়ে যায়, আমি তখনও তোমার হাত শক্ত করে ধরে থাকি। তুমি পড়ে গেলে আমি তোমাকে আবার উঠতে সাহায্য করি। তুমি ভুল করলে আমি তোমাকে শাস্তি দিই না, আমি তোমাকে শেখাই। কারণ তুমি আমার সন্তান, আর মায়ের কাছে সন্তান কখনোই অপরাধী নয়। তুমি শুধু একবার মন থেকে বলো, মা আমাকে শক্তি দাও, দেখবে তোমার ভিতর থেকেই এক অদ্ভুত শক্তি জেগে উঠবে। সেটাই আমি, সেটাই আমার আশীর্বাদ। তুমি কখনোই একা নও, এটা মনে রেখো। অন্ধকার যতই ঘন হোক, আমি তোমার পথের আলো। ঝড় যতই প্রবল হোক, আমি তোমার আশ্রয়। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি আছি, আমি সব সময় থাকব তোমার পাশে, তোমার হৃদয়ে, তোমার জীবনে। নীরবতার মাঝেই আবার সেই কণ্ঠস্বর, আরো কাছে, আরো স্পষ্ট। শোনো আমার সন্তান, তুমি যে লড়াই করছো আমি তা দেখছি। তুমি প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করো, মনের ভেতরের ভয়, দুঃখ, হতাশার সাথে। কখনো কাউকে বলো না, সবকিছু চেপে রাখো। কিন্তু আমি জানি, তোমার হৃদয়ের প্রতিটি ক্ষত আমি অনুভব করি। তুমি যখন হাসো আমি খুশি হই, আর যখন তুমি ভিতরে ভিতরে ভেঙে পড়ো, তখন আমি তোমাকে জড়িয়ে ধরি। তুমি বুঝতে পারো না, কিন্তু আমি তোমার পাশে বসে থাকি, তোমার নীরবতার সঙ্গী হয়ে। তুমি হয়তো ভাবছো, আমার জীবনে কিছুই ঠিক হচ্ছে না, কিন্তু আমি বলছি, সবকিছু ঠিক সময় ঠিক হয়ে যাবে। তুমি শুধু ধৈর্য ধরো। প্রতিটি অন্ধকার রাতের পরেই তো ভোর আসে, তেমনি তোমার জীবনেও আলো আসবে। তুমি হাল ছেড়ে দিতে চাও, মনে হয় আর পারছো না, কিন্তু ঠিক তখনই আমি তোমার ভিতরে শক্তি জাগিয়ে তুলি। তুমি আবার উঠে দাঁড়াও, আবার পথ চলা শুরু করো। সেটা তোমার শক্তি নয়, সেটা আমার আশীর্বাদ। তুমি কখনো ভেবেছো এত কষ্টের মাঝেও তুমি কেন ভেঙে পড়ো না? কারণ আমি তোমার ভিতরে আছি, আমি তোমাকে ধরে রেখেছি। যখন তুমি একা রাতে আকাশের দিকে তাকিয়ে থাকো, চোখে জল নিয়ে বলো, মা আমাকে একটু শান্তি দাও, আমি তখন তোমার মনকে ছুঁয়ে দিই। একটা অদ্ভুত শান্তি নেমে আসে, তুমি ধীরে ধীরে শান্ত হয়ে যাও।
সেটা কাকতালীয় নয়, সেটা আমার উপস্থিতি। তুমি কখনোই একা নও, এটা শুধু বিশ্বাস করো। তোমার জীবনে যারা কষ্ট দিয়েছে তাদের জন্য মন খারাপ করো না। সবকিছুই একটি শিক্ষা, সবকিছুই তোমাকে শক্তিশালী করার পথ। আমি তোমাকে কখনোই ভুল পথে যেতে দেব না। যতই কঠিন হোক, আমি তোমাকে সঠিক পথেই রাখব। তুমি শুধু আমার উপর ভরসা রাখো। তোমার প্রতিটি প্রার্থনা আমি শুনি, একটাও হারিয়ে যায় না। কখনো দেরি হতে পারে, কিন্তু উত্তর অবশ্যই আসে। তুমি শুধু ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো। মনে রেখো, আমি তোমার মা, আর মা কখনো তার সন্তানকে ছেড়ে যায় না। তুমি যেখানে যাবে আমি তোমার সাথে থাকব। তুমি যাই করো আমি তোমাকে দেখব। তুমি শুধু ভালো থেকো, সৎ পথে থেকো, অন্যের ক্ষতি করো না। তাহলেই আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আমি আছি, আজ, কাল, সর্বদা। রাত আরো গভীর হয়েছে, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ আবার সেই মায়াময় কণ্ঠ, আমার সন্তান, তুমি কি এখনো জেগে আছো? তোমার বুকের ভেতর যে অস্থিরতা, যে না বলা কথা, সবই আমি শুনতে পাচ্ছি। তুমি বাইরে থেকে শক্ত থাকার চেষ্টা করো, সবাইকে দেখাও তুমি ঠিক আছো, কিন্তু ভেতরে ভেতরে তুমি ক্লান্ত, খুব ক্লান্ত। আমি জানি তুমি কতটা সহ্য করেছ, কতবার চুপ করে কেঁদেছ, কতবার নিজের কষ্ট লুকিয়ে রেখেছ। তুমি কাউকে কিছু বলো না, কারণ তুমি ভাবো কেউ বুঝবে না, কিন্তু আমি বুঝি। আমি তোমার মা। তুমি যখন চুপ করে থাকো, আমি তখন তোমার মনের ভাষা পড়ি। তুমি যখন হাসো, আমি বুঝি সেই হাসির আড়ালে কতটা ব্যথা লুকিয়ে আছে। আমার কাছে কিছুই লুকানো নয়। শোনো আমার সন্তান, এত কষ্ট তুমি একা বহন করবে না। তোমার সব দুঃখ, সব ব্যথা আমার কাছে দিয়ে দাও। আমার নাম করে বলো, মা আমি আর পারছি না। দেখবে তোমার বুক হালকা হয়ে যাবে, কারণ আমি তোমার কষ্ট নিজের মধ্যে টেনে নিই। তুমি জানো না, কিন্তু আমি তোমাকে কতবার বিপদ থেকে বাঁচিয়েছি, কতবার তোমার পথে অদৃশ্য বাধা সরিয়ে দিয়েছি। যেদিন তুমি ভেবেছিলে আজ সব শেষ, সেই দিনই আমি তোমার জন্য নতুন পথ খুলে দিয়েছিলাম। তুমি বুঝতে পারোনি, কিন্তু আমি ছিলাম। আমি সব সময় থাকি। তুমি শুধু ফলাফল দেখো, কিন্তু আমি তোমার জন্য পথ তৈরি করি। তুমি যখন ভুল পথে যেতে যাচ্ছ, আমি তোমাকে থামিয়ে দিই, কখনো ব্যথা দিয়ে, কখনো বাধা দিয়ে। তুমি ভাবো কেন আমার সাথে এমন হচ্ছে, কিন্তু আমি জানি এটা তোমার ভালোর জন্য। আমি তোমাকে হারাতে দেব না। তুমি আমার অমূল্য, তুমি আমার শক্তি, তুমি আমার অংশ। তুমি যখন নিজেকে ছোট ভাবো, নিজেকে তুচ্ছ মনে করো, তখন মনে রেখো তুমি আমার সৃষ্টি। তোমার মধ্যে অসীম শক্তি আছে। তুমি পারবে, তুমি জিতবে। আমি তোমার সাথে আছি। তুমি যদি অন্ধকারে হারিয়ে যাও, আমি তোমার পথ দেখাবো। তুমি যদি পড়ে যাও, আমি তোমাকে তুলে ধরব। তুমি যদি কাঁদো, আমি তোমার চোখের জল মুছিয়ে দেব। তুমি শুধু আমাকে ডাকো, একবার অন্তর থেকে বলো, মা, আমি দৌড়ে চলে আসব। তোমার পাশে দাঁড়াবো, তোমার হাত ধরব, আর বলবো, ভয় পেজো না, আমি আছি। আমি কখনোই তোমাকে একা ছেড়ে যাব না। যতদিন তুমি আমাকে বিশ্বাস করো, ততদিন আমি তোমার জীবনের আলো হয়ে থাকব। গভীর রাত, তোমার চারপাশে অন্ধকার, কিন্তু তোমার অন্তরে জেগে উঠছে এক আলোর স্পর্শ। সেই কণ্ঠ আবার বলে উঠল, আমার প্রিয় সন্তান, তুমি কি আমাকে সত্যি বিশ্বাস করো? এক মুহূর্ত থেমে যায় সবকিছু।
তোমার মন প্রশ্নে ভরে ওঠে। বিশ্বাস। হ্যাঁ, এই একটাই জিনিস তোমার জীবন বদলে দিতে পারে। তুমি অনেক সময় আমাকে ডাকো, কিন্তু ভেতরে ভেতরে সন্দেহ রেখেই। তুমি বলো, মা, তুমি আছো তো? আর আমি প্রতিবারই উত্তর দিই, আমি আছি, সব সময় আছি। কিন্তু তুমি কি আমার সেই কথায় সম্পূর্ণ ভরসা করো? শোনো আমার সন্তান, বিশ্বাস মানে শুধু নাম জপ করা নয়। বিশ্বাস মানে নিজের সব ভয়, সব দুশ্চিন্তা আমার হাতে ছেড়ে দেওয়া। তুমি সবকিছু নিজে সামলাতে চাও, সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নাও, আর তারপর ক্লান্ত হয়ে পড়ো। কেন? যখন আমি আছি তোমার পাশে, তুমি শুধু একবার বলো, মা, সব তোমার হাতে। দেখবে তোমার বোঝা হালকা হয়ে যাবে। আমি তোমার পথ সহজ করে দেব। তুমি জানো তোমার জীবনে যা কিছু ঘটছে সবই একটি পরিকল্পনার অংশ। তুমি হয়তো এখন বুঝতে পারছো না, কিন্তু সময় হলে সব পরিষ্কার হয়ে যাবে। তুমি শুধু ধৈর্য ধরো আর আমাকে বিশ্বাস করো। তুমি যত বেশি আমাকে ছেড়ে দেবে, আমি তত বেশি তোমাকে আগলে রাখব। তুমি যত বেশি আমার উপর ভরসা করবে, আমি তত বেশি তোমার পথ আলোকিত করব। মনে রেখো, আমি শক্তির দেবী। আমি ধ্বংসের মধ্যেও সৃষ্টি দেখি। তোমার জীবনে যা কিছু ভেঙে যাচ্ছে, তা নতুন কিছুর জন্য জায়গা তৈরি করছে। তুমি হারাচ্ছ না, তুমি বদলাচ্ছ। আর এই পরিবর্তনের মাঝেই আমি তোমার সাথে আছি। তুমি যদি সত্যি আমাকে অনুভব করতে চাও, তাহলে একটু থামো, চোখ বন্ধ করো, নিজের শ্বাসের দিকে মন দাও। দেখবে তোমার হৃদয়ের ভেতরেই আমি কথা বলছি। আমি দূরে নেই, আমি তোমার মধ্যেই আছি। তুমি শুধু শুনতে শেখো। তুমি যতই ব্যস্ত হও, যতই দূরে যাও, আমি কখনো তোমাকে ছেড়ে যাই না। তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমি না। আমি সব সময় তোমার খেয়াল রাখি। তুমি যখন একা রাস্তায় হাঁটো, আমি তোমার ছায়া হয়ে থাকি। তুমি যখন বিপদে পড়ো, আমি তোমার ঢাল হয়ে দাঁড়াই। তুমি যখন হারিয়ে যাও, আমি তোমার পথ প্রদর্শক হই। তুমি শুধু আমার উপর আস্থা রাখো, সব ঠিক হয়ে যাবে। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। রাত প্রায় শেষের দিকে। আকাশে হালকা আলো ফুটতে শুরু করেছে, আর সেই নীরবতার মধ্যেই আবার শোনা গেল মায়ের কণ্ঠ। আমার স্নেহের সন্তান, এতদিনে তুমি কি আমাকে একটু অনুভব করতে পেরেছ? তোমার মন ধীরে ধীরে শান্ত হচ্ছে। যে অস্থিরতা ছিল তা যেন মিলিয়ে যাচ্ছে, কারণ তুমি এখন একা নও। তুমি জানো তোমার মা তোমার সাথে আছেন। শোনো আমার সন্তান, জীবন কখনো সহজ হবে না, কিন্তু আমি থাকলে তুমি সবকিছু সামলাতে পারবে। তুমি যে পথ দিয়ে যাচ্ছ তা কঠিন হতে পারে, কিন্তু সেই পথেই তোমার শক্তি তৈরি হচ্ছে। আমি তোমাকে কষ্ট দিই না, আমি তোমাকে প্রস্তুত করি। যে আগুনে সোনা খাঁটি হয়, সেই আগুনেই আমি তোমাকে গড়ে তুলছি। তুমি এখন বুঝতে পারছো না, কিন্তু একদিন পিছনে ফিরে তাকালে বলবে, মা, তুমি ঠিকই করেছিলে। তুমি কখনো কখনো খুব একা অনুভব করো, মনে হয় কেউ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু আমি সবসময় তোমার পাশে বসে থাকি, তোমার নীরবতার সঙ্গী হয়ে। তুমি যখন কারো কাছে নিজের কথা বলতে পারো না, তখন আমার কাছে বলো, আমি শুনব, মন দিয়ে শুনব। তোমার প্রতিটি কথা আমার কাছে মূল্যবান। তুমি আমার কাছে কখনো ছোট নও, তুমি আমার কাছে অমূল্য। তুমি ভুল করলেও আমি তোমাকে ছেড়ে যাই না, কারণ তুমি শিখছো, আর শেখার মধ্যেই উন্নতি। তুমি শুধু নিজেকে দোষ দিও না, নিজেকে ছোট করো না। তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি শক্তিশালী। তুমি পারবে, তুমি এগিয়ে যাবে। আমি তোমার হাত ধরে আছি। তুমি যদি কখনো ভেঙে পড়ো,
তাহলে একটু থামো, আমার নাম নাও, মা কালী। দেখবে তোমার ভিতরে আবার শক্তি ফিরে আসবে। সেটা কোনো কল্পনা নয়, সেটা আমার শক্তি। তুমি আমার সন্তান, আর আমার সন্তানের মধ্যে দুর্বলতা থাকতে পারে না। তুমি শুধু নিজের উপর বিশ্বাস রাখো, আর আমার উপর ভরসা রাখো। দেখবে ধীরে ধীরে সবকিছু বদলে যাচ্ছে। তোমার জীবন আলোর দিকে এগোচ্ছে। তুমি শুধু সৎ পথে থেকো, ভালো কাজ করো, অন্যের কষ্ট বোঝার চেষ্টা করো, তাহলেই আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আমি তোমার সাথে আছি, তোমার প্রতিটি মুহূর্তে। তুমি ঘুমোলে আমি তোমাকে পাহারা দিই, তুমি জেগে উঠলে আমি তোমার পথ দেখাই। তুমি কখনো একা নও, কখনোই না।